হ্যালো এভরিওয়ান, তো গুড মর্নিং। তো সকাল সকাল দোকানে চলে গেছিলাম, আর এই যে দোকানে যাওয়ার পরে একটু লাল চা খেলাম, যদিও চা আমি খাই না। আর সকাল সকাল মা আর বাবা বুনুকে আনতে গেছিল হোস্টেল থেকে, কারণ ওরও জয় বাংলা হয়ে গেছিল। তো দুপুরবেলা খাওয়ার জন্য আমি বাড়িতে যাচ্ছিলাম, আর তারপর দুপুরবেলা খেতে এসে হয়ে গেল মানে এত সুন্দর আর কি বৃষ্টি। তো আমাকে বাড়িতেই কিছুক্ষণ থাকতে হলো, ততক্ষণে আমি খাওয়া দাওয়া স্নান করলাম। আর এই যে দেখো বৃষ্টিটা তোমরা দেখতেই পাচ্ছ যেই হারে বৃষ্টি হলো। তারপর যাই হোক, বৃষ্টিটা অনেকটাই কমার পর আমি যেহেতু একা একা বাড়িতে ছিলাম, সেজন্য আমি ভাবলাম না একটু যাই, বৃষ্টির ভিজে ভিজেই না হয় যায় কি আছে। তারপর যাই হোক চলে গেলাম আমি। তারপর সেই দোকানে যাওয়ার পর আর ভিডিও করা হয়নি, তো দোকান বন্ধ করার টাইম হয়ে গেছিল। তো আমি ছিছি দোকানটা বন্ধই করছিলাম, আর আমাদের সঙ্গে আরো দুজন ছিল। তো বাবা পরে আর যায়নি, বাবা অনেকটা টায়ার্ড ছিল। তো বাড়িতে এসে দেখি এই জয় বাংলার রুগী ইনস্টাগ্রামে স্টোরি লাগাচ্ছে। তো যাই হোক, মা আমাকে বললো নে তুই দুধ খা, আর মাথা ব্যথা করছিল খুব। তো মা মাথার মধ্যে তেল দিয়ে দিচ্ছিল, তো মা মাথায় তেল দেখ, তোমরা ভিডিওটা দেখো। টাটা।